11:30। তো অফিসের কিছু কাজের জন্য আমাকে একটু বেরোতে হবে। তো আমি আর জাস্ট কালকেই একটা ক্যামেরা নিয়েছি আমি, অ্যাকশন ক্যামেরা SJ4000। তো এটা নিয়ে বেরোবো, আগে একটু কাজ করে নিই, তারপরে দেখাচ্ছি এটা কেমন কি ভিডিও। সো ফ্রেন্ডস, এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার অ্যাকশন ক্যামেরা থেকে শ্যুট করা। আমি এখন আছি কলকাতা দুর্গাপুর NH-এ। সকাল থেকে কিছু কাজ ছিল, সে কাজগুলো অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে প্ল্যানিং করেছিলাম কাজকর্ম কমপ্লিট হয়ে গেলে আমি বাইক নিয়ে যাব দুর্গাপুর, ক্যামেরাটা টেস্ট করার জন্য, কতক্ষণ কি ব্যাকআপ দিচ্ছে না দিচ্ছে আর ভিডিও কেমন কি ওঠে। একটা প্রবলেম যেটা আমি ইউটিউবে দেখছিলাম, SJ4000 অ্যাকশন ক্যামেরা SJ4000Air এর মাইক্রোফোনের একটা প্রবলেম আছে। কারণ হচ্ছে পুরো ক্যামেরাটাই একটা আপনার এয়ারটাইট কভারের মধ্যে আছে যাতে বৃষ্টির জল না লাগে। তো আমি জানি না আমার রেকর্ড কেমন কি হচ্ছে না হচ্ছে। ফ্লাইওভারটা থেকে নামি নিচে, ওয়েদার খুব একটা ভালো নেই এদিকে, হালকা দু এক ফোঁটা বৃষ্টিও পড়লো যেটুকুনি বুঝতে পারলাম। এখন আমি যাচ্ছি নবাবহাট মোড়ের দিকে। তো অ্যাকশন ক্যামেরা নিয়ে যেটা আমার মেন প্রবলেম ছিল, আমি ভাবছিলাম যে অ্যাকশন ক্যামেরাটা লাগাবো ঠিকঠাক করে, যদি দেখতে না পাই হেলমেটের সামনে লাগিয়ে যদি কোনো রকম কিছু প্রবলেম হয়। তো দেখছি না কোনো রকম কিছু প্রবলেম নেই, কারণ হচ্ছে যে মাউন্টগুলো দিয়েছে মাউন্টগুলো খুবই ভালো অ্যাকশন ক্যামেরার, ঠিকঠাক অ্যাডজাস্ট করা যাচ্ছে। আকাশে মেঘ তো ভালোই পড়েছে, বৃষ্টি না শুরু হয়ে গেলে হয়। বৃষ্টির কথা চিন্তা করতে করতেই হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। ক্যামেরা স্ক্রিনেও হালকা জল লাগছে, কিন্তু কভারের ওপরে লাগছে, চিন্তা করার কিছু নেই। যতক্ষণ না জোরে জল নামছে কোথাও দাঁড়াবো না, দেখি কতটা এগোতে পারি। কারণ দাঁড়িয়ে গেলে গাছের তলায় দাঁড়ালে জলগুলো আরও বেশি গায়ে পড়ে, তাই যতটা পারা যায় ততটা যাই। আরে NH-এ এরকম বাইক নিয়ে যায়, হেলমেট পরে না এরা, এমনি বৃষ্টি পড়ছে, স্কিড করার চান্সেস অনেক বেশি থাকে, তবুও কেন যে হেলমেট পরে ওঠে না কে জানে, পুরো জুতোয় জলে ভর্তি হয়ে যাচ্ছে। সামনে কোথাও দাঁড়ানোর জায়গা পেলে মনে হচ্ছে একটু দাঁড়াতে হবে, জলটা ভালোই পড়ছে। এখানটায় না, এখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই, আর একটু এগিয়ে যাই ডান দিক দিয়ে। আরে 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 রে, আমরা যারা এরকম মার্কেটিং লাইনে আসি, যাদেরকে এরকম এভরিডে হয়তো এরকম NH দিয়ে আসা যাওয়া করতে হয়, তো একটু সাবধানে গাড়ি চালানো উচিত। কারণ এরকম লরি ড্রাইভাররা কখনোই দেখে না যে বাঁ দিক ডান দিক কোন দিকে বাইক আছে বা কি আছে। বাঁ দিক ডান দিক স্টিয়ারিং ঘুরিয়ে দিতে পারলেই ওদের হলো।
বাঁ দিকে এখানটা দেখি দাঁড়ানো যায় কি না। অনেকজন দাঁড়িয়ে আছে, ক্যামেরার কাছেও জল লাগছে। বাঁ দিকটায় না, এখানটা দাঁড়ানো যাবে না। একটু উঠে পড়ি ওপরে, দেখি সামনে কোনো দাঁড়ানোর জায়গা পাই কি না। এখানে দাঁড়ালে আমি ভিজেই যাব, এখানে দাঁড়ানো তো একদমই উচিত হবে না। আরও এগিয়ে যায়, সামনে যতটা যাওয়া যায় দেখি। বৃষ্টির মধ্যে এরকম বাইক চালাতে ভালোই লাগে। এখানে কি দাঁড়াতে পারবো বাঁদিকে? না, এখানেও জায়গা নেই। কাকা বেরিয়ে যায় সাইড দিয়ে। সামনে কোনো জায়গা পাচ্ছি না আপাতত দাঁড়ানোর। ঠিক আছে, আস্তে আস্তে যাই যতটা যাওয়া যায়। বৃষ্টিটা ভালোই পড়ছে। এখানে না, এখানেও দাঁড়ানো যাবে না। এই একটা প্রবলেম, এনএইচের মধ্যে যদি বৃষ্টি শুরু হয়ে যায়। অ্যাকচুয়ালি আজকে আমি রেনকোটটা আনতেও ভুলে গেছি, আর বৃষ্টিতে ভিজতেও চাইছি না, কারণ এখনও দু একটা কাজ বাকি আছে। বিকালে মাকেও নিয়ে যেতে হবে বাড়ি। মা দু একদিন হলো মায়ের এখানেও দাঁড়ানো যাবে না। মা দু একদিন হলো মায়ের মামার বাড়ি গেছে, তো মা ফোন করেছিল আমাকে যে বাড়ি ফেরার সময় আমি যেন মাকে নিয়ে যাই। তো আমি বলেছি ঠিক আছে, আমি কাজ শেষ হলে আমি তোমাকে ফোন করে নেবো। তো বৃষ্টিতে ভিজলে প্রবলেম হয়ে যাবে, ভিজে জামা কাপড় পরেই আমাকে থাকতে হবে বিকাল পর্যন্ত। আর এগুলো যাচ্ছে না, বৃষ্টি ভালোই দেখছি শুরু হয়ে গেছে। বাঁ দিকে মাহিন্দ্রা শোরুমের সামনে দাঁড়ানোর জায়গা আছে একটা, আমি ওখানেই আপাতত দাঁড়িয়ে যাই। বাঁ দিকটা হ্যাঁ দাঁড়ানোর জায়গা আছে, এখানেই দাঁড়িয়ে যাই। ওকে ফ্রেন্ডস, আপাতত এখন আমি ক্যামেরাটা বন্ধ রাখছি। বৃষ্টি থামলে আমি যখন আবার বেরোবো তখন আমি ক্যামেরাটা অন করব। যাই হোক, বৃষ্টি থেমে গেছে। চলো, বৃষ্টি থেমে গেছে প্রায় মিনিট 5-10 হলো। আমি একটু পরেই বেরোচ্ছি, কারণ রাস্তায় জলে ভর্তি, তো সেই জলগুলো ছিটকে পুরো গায়ে লাগে। তাই মিনিট 5-10 আমি আরও এখানে ওয়েট করে নিলাম। জলে ভর্তি, যে ডাস্টারটাও কোথাও পড়ে গেছে। তো সামনের দিকে আমি আর যাচ্ছি না, আমি এখান থেকে ইউটার্ন নিয়ে আবার বর্ধমানের দিকেই যাচ্ছি। টাইমও হয়ে গেছে, বর্ধমানে দু একটা কাজ বাকি আছে, সেই কাজগুলো করে নিই। কাজগুলো কমপ্লিট হতে হতে মোটামুটি আমার 3-4টে বাজবে। অ্যাকচুয়ালি আমরা যখন এনএইচ দিয়ে যাই, আমাদের আশেপাশে অনেকেই আছে হয়তো বাইক নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে বা অন্য কোনো সমস্যার মধ্যে পড়ে আছে। তো আজকে বলে নয়, এর আগেও আমি এরকম অনেকবার অনেকজনকে হেল্প করেছি, ইভেন পেট্রোল দিয়েও অনেকজনকে আমি হেল্প করেছি। তো এরকমই দু একজন দেখছি হাঁটতে হাঁটতে আসছে। একবার গিয়ে দেখি কি প্রবলেম হয়েছে। মনে হচ্ছে পেট্রোল শেষ, তো আমাকেও তেল ভরতে হবে। দেখি কথা বলে। দাদা, কি কিছু প্রবলেম হয়েছে? পাংচার হয়েছে? ওকে ওকে, পাংচার কিট নেই? দেখুন, এই সামনেই লরিগুলো দাঁড়িয়ে আছে, ওর পাশেই আপনার টায়ারের দোকান আছে, ওখানে লিক আমি বাগিয়ে নিতে পারবেন। ঠিক ঠিক ঠিক, ওকে ওকে ওকে। এখানে আমার কিছু করার নেই, কারণ পাংচার কিট আমার কাছেও নেই। অ্যাকচুয়ালি আমার বুলেট অ্যালয় হুইল নয়, তো পাংচার কিট আমার লাগে না। ওকে, লেটস গো। আমাকেও তেল ভরতে হবে, তেলটা আগে ভরে নিই।
তেলের যে হারে দাম বাড়ছে, দুদিন পরে মনে হচ্ছে সাইকেল নিয়েই বেরোতে হবে। কিছু করার তো নেই। ওয়েলকাম টু দ্য বর্ধমান। আমি এখন যাচ্ছি শিউরি রোড দিয়ে। আমি যাব তালিতের কাছে। তালিত রেলগেটের আগেই আমার একটা কাজ আছে। তো দোস্তকে ফোন করেছিলাম, বললো আসছি। দেখি আমি যাওয়ার আগেও আসে কি না, নাহলে আমি বেশিক্ষণ ওয়েট করব না, আমি ওখান থেকে ব্যাক করে চলে আসবো। আচ্ছা, আমি তালিত রেলগেটের কাছে আছি। কোথায় আছো তুমি? টাইম লাগবে? ওকে ওকে, তো আমি বেরিয়ে যাচ্ছি। আমি তোমার জন্য ওইদিকে গিয়ে দাঁড়াচ্ছি, নভাট মোড়ের কাছে। তুমি তাহলে আমাকে একটা কল করে নিও। ওকে ওকে, টাটা। তো ফাইনালি আমার সারাদিনের কাজ শেষ হয়েছে। এবার মাকে আনতে যাওয়ার পালা। মাকে অলরেডি ফোন করে বলে দিয়েছি রেডি থাকার জন্য। মাকে নিয়ে সোজা বাড়ি যাব।
কাঁদো তোমরা, 2-3 দিন ধরে এত মজা করলে, একটু কাঁদবে না? তো বন্ধুরা, মাকে কথা দিয়েছিলাম তোমাকে নিতে যাবো, তো নিতে চলে এসেছি মাকে। মা মাসিদের ভালোবাসা থেকে আমার চোখ দিয়ে জল চলে এলো। তো আজকের মতো এই ব্লগ এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।